বন্ধুরা এখানে একটি গেম চলছে যেখানে বাংলাদেশের হয়ে খেলছে একটি দল আর ইন্ডিয়ার হয়ে খেলছে আরেকটি দল। তো এই গেমটির নিয়ম হচ্ছে এই বেলুনগুলোকে ফাটিয়ে এই বোতলগুলোকে এই বক্সে রাখতে হবে। তো যারা আগে এই গেমটি কমপ্লিট করতে পারবে তারা পেয়ে যাবে নগদ 5 লক্ষ টাকা। দুইটি টিমই কিন্তু খুব ভালো খেলছে গেমটি। শেষ পর্যন্ত দেখা যাক কারা এই গেমটি জিতে নগদ 5 লক্ষ টাকা জিতে নিয়ে যায়। তো গেমটি কিন্তু প্রায় শেষের দিকে, লাস্টে কারা জিতলো সেটি দেখার আগে বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া থেকে হলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা তোমাদের দেশের পতাকা কমেন্ট করে যাও, আমিও দেখতে চাই কারা আমাদের ভিডিও বেশি দেখে, বাংলাদেশ থেকে নাকি ইন্ডিয়া থেকে। তো বন্ধুরা লাস্টে কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে যে টিম ছিল সেই টিমটি জিতে যায়।